হ্যালো বন্ধুরা, টকিং প্যারেট ডাম্পি চ্যানেলে আপনাদেরকে ওয়েলকাম। ডাম্পিকে আজকে দেখাবো না, আজকে আমাদের মোমো ম্যাগিকে নিয়েই ভিডিও। মোমো ম্যাগিকে সকালবেলায় ডাল খাইয়ে এখন একটু ক্লিন করছি। এই যে একদম পাতলা কাপড় একদম শুকনো করে নিংড়ে নিয়েছি, জল নেই একটু, ওই করে ওদেরকে একটু জাস্ট গায়ের এই খসখসে ভাবটা যাতে দূর হয়ে যায় একটু একটু করে মুছিয়ে দিচ্ছি। আর রোদ্রে রয়েছে ওরা, এখন আমার কোলে রয়েছে। যে আমার ছুটি আছে তাই করতে পারছি, অন্যদিন তো ডিউটিতে থাকি, হয় না। মোছানো কমপ্লিট, দুজনকে বসিয়ে রেখেছি রোদ্রে। একটু পরে বাস্কেটে ঢোকাবো, একটুখানি শুকিয়ে যাক। ওই দেখুন চলে গেল। বড্ড দুষ্টু ম্যাগিটা, আর মোমোটা আবার চুপ করে বসে থাকে।